এই দেখো তোমাদের জন্য অনেকগুলো খেলনা। উরি বাবা, আমাদের জন্য খেলনা এনেছো? হ্যাঁ, তোমাদের জন্য খেলনা এনেছি, দাও দাও জলদি দাও। হ্যাঁ মিনা, তোমাদের আমি সবাইকে দিব। এই নাও, তোমাকে প্রথমে আমি কিছু দিলাম। উরি বাবা, এগুলো তো খেলনার সাথে চকলেটও। হ্যাঁ এই নাও, তোমাকে মাত্র একটাই দিলাম। এই নাও মিনা, তোমাকে সব কটা দিয়ে দিলাম। ওরে বাবা, থ্যাংক ইউ। আমাকে মাত্র একটা দিয়েছো, তুমি আর দাও। আরে সরো, তুমি একটা নিয়ে খুশি থাকো। আমাকে মাত্র একটা দিল, আর দিল না আমাকে। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সেই মাকে কতজনই বা ভালোবাসে। দেখা যাক কে কে আমার মতো তার মাকে ভালোবাসে। তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাও। দেখা যাক কতজন তার মাকে ভালোবাসে এবং কমেন্ট করে। ওরে বাবা, আমাকে তো অনেকগুলো দিয়েছে।